একবিংশ খণ্ড বিপ্রপুত্র আনয়ন প্রথম কীর্তন ঘোষা মনোবলা রাম শ্রীরাম জয় জয় রাম মনোবলা রাম শ্রীরাম জয় জয় রাম হে রাম হুকমুনি বদতি শুনিয় পরীক্ষিত একদিন যেন ভইল দ্বারকাপুরিত এক বিপ্র পত্নীর উপজি পুত্র গুটি ভূমিক শৈলে কমাত্র প্রাণ গইল সুটি হে রাম মৃতক পুত্র কবি প্রে কলে তুলিল কান্দি নয়ন করাজ দুয়ার তথই রাজক ভৎসন্ত আতি করিয় হংকার ইত দুষ্ট দুর্জন ক্ষত্রিয় কুলাঙ্গার হে রাম পথের পাপিষ্ট ব্রহ্ম দেখি মন্দ কর্ম হট বুদ্ধি করই ধর্ম পরম লোভিয়া রাজা জগতকে মোহে মরিল তনয় মোর ইহারে হে দোহে হে গৃহ কয়ুলটি এই মতে উপজি মরিল আর গুটি হে রাম তাকনিয়া পেলাইলন তো রাজার দুয়ারে পূর্ববতে নিন্দিল অন্ত বসন প্রহারে হে রামে হিমতে বিপ্রর মরিল পুত্র নব ভৎসন্ত ব্রাহ্মণে দুয়ার তপলে হাই শব আসন্ত অর্জুন বহি কে খবর কাশে হেন শুনি ব্রাহ্মণ ক মাতিল অন্ত পাশে হে রাম কি কারণে পুত্র হকে কান্দা দি বড় তোমার রাজততে নাহি ধনু ধর যাহার রাজত হকে কান্দে দিজ গণ নহিকে ক্ষত্রিয় হিত নটর লক্ষণ হে রাম
তোমার পুত্র কময় করিব হয় রক্ষা, রাখিবেন আর যেবে শুনা মহাভাগ, অগণিত প্রবেশী করিব তোয় নু ত্যাগ। হে রাম শুনিবি প্ৰেয় অর্জুন কবুলি লাবচন, যাক রাখি বাক নারিল নারায়ণ, রাম কাম দেবয়নি রুদ্ধে নাটে যাক, তাত যত্ন করাই তুমি সগর্ব বাক। হে রাম অর্জুনে বলন্ত মই নহলায়ুধ, নহবা সুদেব কাম দেবয় নিরুদ্ধ, আমার অর্জুন নাম দশ দিশে জানে, গান্ধীব ধনুক মর জগতে বখানে। হে রাম শঙ্কর কতুষিয়া সমর পরাক্রমে, যদি কপে আটপে আহন্ত হাজি জমে, তাঙ্ক যিনি তোমার পুত্র কদিব আনি, গৈল তখন যাত দি যে শুনি হে নবাণী। হে রাম অর্জুনর বচন তো হইয়া ভয়হীন, প্রীত হইয়া গৃহত সন্ত কত দিন, প্রসবর কাল আহি মিলিল দুনাই, ত্রাহি ধনঞ্জয় বলি ব্রাহ্মণে সেনসাই, রাম ত্রাহি ধনঞ্জয় বলি ব্রাহ্মণে সেনসাই। হে রাম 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 কৃষ্ণ কৃষ্ণ হরি হরি রাম।